আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওকে ডিয়ার ভিউয়ার্স, আজকে ছোট্ট একটি ক্লাসের মাধ্যমে আমরা স্পিচ এবং অর ন্যারেশনের সকল সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ। ওকে, আমরা জানি যে স্পিচ অর ন্যারেশন অর্থ হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে উক্তি বা বক্তব্য। ওকে, আর ন্যারেশন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডাইরেক্ট ন্যারেশন আর একটা হচ্ছে ইনডাইরেক্ট ন্যারেশন। ডাইরেক্ট ন্যারেশনটা বক্তা যদি তার কথাটা হুবহু প্রকাশ করে তাহলে সেটাই হচ্ছে ডাইরেক্ট ন্যারেশন। আর ইনডাইরেক্ট ন্যারেশন হচ্ছে বক্তার কথাটাকে আমি অথবা যে কেউ অন্যর কাছে যদি তুলে ধরে বা প্রকাশ করে সেটাই হচ্ছে ইনডাইরেক্ট। যেমন আমরা একটা উদাহরণের মাধ্যমে ক্লিয়ার হব। ডাইরেক্ট, রবিন সেড টু সাথী, আই অ্যাম ইউর বেস্ট ফ্রেন্ড। রবিন সাথীকে বলল, আমি তোমার সবচেয়ে ভালো বন্ধু। ওকে, তাহলে বক্তা হচ্ছে রবিন এবং শ্রোতা হচ্ছে সাথী। তাহলে এখানে রবিন বলছে আই অ্যাম ইউর বেস্ট ফ্রেন্ড। এখন এই কথাটাকে, রবিনের কথাটাকে আমি যদি অথবা অন্য কেউ রবিনের কথাটাকে অন্যের কাছে যদি তুলে ধরে প্রকাশ করে, ওকে, সেটাই হচ্ছে ইনডাইরেক্ট ন্যারেশন। তাহলে আমি তার কথাটা তুলে ধরছি, রাইট? ওকে, আমরা এখানে স্টেপ বাই স্টেপ এই ডাইরেক্ট ন্যারেশন থেকে ইনডাইরেক্ট করার নিয়মগুলো আমরা এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার হব। যেমন এই ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করার সময় আমাদের কিছু নিয়ম ফলো করতে হবে। যেমন আমরা লিখেছি যে চেঞ্জেস টু বি নোন, অবশ্যই চেঞ্জগুলো আমাকে জানতে হবে। সেই চেঞ্জগুলো ভেরি ইম্পর্টেন্ট। এক নাম্বার হচ্ছে একটা কনজাংশন দিতে হবে। ইনভার্টেড কমার পরিবর্তে এবং কমার পরিবর্তে একটা দ্যাট অথবা ইন্টারোগেটিভ যদি সেন্টেন্স হয় তাহলে একটা ইফ বসবে। ওকে, তাহলে এই কনজাংশন আমাকে সেট করতে হবে। দুই নাম্বার হচ্ছে রিপোর্টিং ভার্ব দ্বারা পরিবর্তন করব। ওকে, এই কাজটা করতে হবে আমাকে। এবং ইনডাইরেক্ট ন্যারেশনের রিপোর্টেড স্পিচের টেন্স চেঞ্জ করতে হবে। তারপর 4 নাম্বার হচ্ছে আমাদের কিছু অ্যাডভার্ব অথবা অ্যাডভার্বিয়াল ফ্রেজ এগুলোকে চেঞ্জ করতে হবে। ওকে, আর আমরা এখন ক্লিয়ার হব এখানে ডাইরেক্ট ন্যারেশনে রবিন সেড টু সাথী। আমরা জানি এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, এটুকু বলা হয় রিপোর্টিং ভার্ব। আর এটুকু হচ্ছে যেটুকু ইনভার্টেড কমা দিয়ে বন্দি থাকবে সেটুকুই বলা হয় রিপোর্টেড স্পিচ। রিপোর্টেড। ওকে, তাহলে আমরা চিনতে পারলাম ডাইরেক্ট ন্যারেশনের দুইটা অংশ আছে, একটা হচ্ছে রিপোর্টিং ভার্ব আর একটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। ক্লিয়ার? তাহলে ইনভার্টেড কমা দিয়ে যেটুকু বন্দি সেটুকু হচ্ছে রিপোর্টেড স্পিচ, আর ইনভার্টেড কমার বাইরে কমা দিয়ে যেটুকু থাকবে এটা রিপোর্টিং ভার্বটা ইনভার্টেড কমার শেষে থাকতে পারতো, রিপোর্টেড স্পিচের পরেও থাকতে পারতো। ওকে, যে কোনো স্থান থাকতে পারে, কোনো সেন্টেন্সের মাঝেও থাকতে পারবে, রাইট? তাহলে আমরা চিনে নিলাম রিপোর্টিং ভার্ব কোনটা, রিপোর্টেড স্পিচ কোনটা। ওকে, এটাকে যদি এখন আমি এখান থেকে অনেক কিছু, একটা সেন্টেন্স থেকে আমরা অনেক কিছু জানবো, টেন্সের নিয়ম জানবো, পার্সনের নিয়ম জানবো। ওকে, সবগুলো আমরা একটা সেন্টেন্সের মাধ্যমে ক্লিয়ার হব। যেমন আমি ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করেছি যে রবিন টোল সাথী। আমরা জানি সেটুর পরিবর্তে যদি রিপোর্টেড স্পিচটা অ্যাসার্টিভ সেন্টেন্স হয় তাহলে সেটুর পরিবর্তে আমরা টোল বসাবো। ওকে, তাহলে আমরা সেটুর পরিবর্তে টোল বসালাম, তারপর আমরা অবজেক্টে বসালাম সাথী। এই যে আমাদের এখানে ইনভার্টেড কমা আছে, ইনভার্টেড কমার পরিবর্তে আমরা একটা দ্যাট বসাবো, কারণ হচ্ছে এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। ওকে, তাহলে দ্যাট বসালাম। তারপরে এখন আমাকে পার্সন চেঞ্জ করতে হবে। প্রথমে আমরা পার্সন চেঞ্জ করব। আমরা জানি এখানে আমি একটা লিখেছি তালিকা যে রিপোর্টেড স্পিচ এর রিপোর্টিং ভার্ব এর। তাহলে এখন দেখি এটুকু হচ্ছে রিপোর্টেড স্পিচ এর ফার্স্ট পারসন। এই ফার্স্ট পারসনগুলো আই, উই, মি, মাই এগুলো রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দ্বারা পরিবর্তন হবে। প্রথম রুলটা হচ্ছে এরকম যে রিপোর্টেড স্পিচের ফার্স্ট পারসন
রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দ্বারা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আই হচ্ছে রিপোর্টেড স্পিচের ফার্স্ট পারসন এখানে, ওকে, আই, উই, মি, মাই এগুলো। তাহলে আই যেহেতু সাবজেক্ট, তাহলে এটাকে আমরা চেঞ্জ করব রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দিয়ে। আমরা আইটাকে চেঞ্জ করব রবিন দিয়ে। তাহলে আমরা আইটাকে কি বানাবো? রবিন বানিয়ে ফেলবো। আর যেহেতু আইটা এখানে প্রোনাউনে আছে, ওকে, তাহলে আমরা অবশ্যই রবিনের পরিবর্তে একটা প্রোনাউন লিখে নিব, রাইট। আর যেহেতু রবিন এবং সাথী দুটোটাই হচ্ছে নাউন, ওকে, তার জন্য আমরা পাশে যেটা দিয়ে চেঞ্জ করলাম সেটার প্রথম অক্ষরটা এখানে লিখে রাখবো যদি দুটো নাউন হয়, রাইট, ওকে। তারপর হচ্ছে হি, যেহেতু আইটা হয়ে গেল রবিন দিয়ে পরিবর্তন হি, আমরা বলছি ফার্স্ট পারসন সাবজেক্ট দিয়ে, তাহলে এখানে আইটা চেঞ্জ হলো রবিন দিয়ে, ঠিক আছে। তাহলে আমরা হি পেয়ে গেলাম। যেহেতু আমরা জানি টেন্স চেঞ্জ করতে হবে, আমরা টেন্স চেঞ্জের নিয়মটা আমরা এই স্টেপের পরবর্তী স্টেপে আসবো। এখন জানি যে এমিজার থাকলে ওয়াজার হয়ে যাবে। আরেকটা কথা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হলে পাস্ট ইনডেফিনিট হয়ে যাবে। এখানে এমিজার আছে, এম আছে যেহেতু, তাহলে ওয়াজ হয়ে গেল। যেহেতু হিটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে ওয়াজ বসবে, ওয়াজ। এই যে আরেকটা ব্যবহার হচ্ছে ইউ, আমি বলছি ইউ হচ্ছে সেকেন্ড পারসন, ইউর্স অথবা ইউর। পজিটিভ কেস, সাবজেক্ট, অবজেক্ট যে কোনো থাকতে পারে। তখন আমরা যদি পজিটিভ কেসে থাকে, যেটা দিয়ে চেঞ্জ করব সেটার পজিটিভ কেস আমরা ইনডাইরেক্টলি লিখব, রাইট। তাহলে এখানে ইউর হচ্ছে অবশ্যই সেকেন্ড পারসন, আর এটা আছে পজিটিভ কেস। আমাদের কেস হচ্ছে তিনটা, একটা হচ্ছে এখানে সাবজেক্টিভ কেস, আরেকটা হচ্ছে অবজেক্টিভ, আরেকটা হচ্ছে পসেসিভ। এটা আমরা অবশ্যই জেনে নিব। তাহলে ইউর আর পসেসিভ কেস দিয়ে মালিকানা সম্পর্ক অথবা অধিকারী বোঝায়, যেমন আমার পিতা, মাই ফাদার, ফাদার হচ্ছে আমার, তাহলে মালিকানা সম্পর্ক বোঝাবে এরকম। ইউর বেস্ট ফ্রেন্ড, তাহলে তোমার বেস্ট ফ্রেন্ড, তাহলে ইউরটা হচ্ছে এখানে অবশ্যই পসেসিভ কেস। তাহলে এটা চেঞ্জ হবে, আমরা জানি সেকেন্ড পারসন চেঞ্জ হবে এখানে রিপোর্টিং ভার্বের অবজেক্ট দ্বারা, ওকে। তাহলে ইউ যেহেতু সেকেন্ড পারসন চেঞ্জ হবে কি দিয়ে? রিপোর্টিং ভার্বের অবজেক্ট দিয়ে, সাথী আছে এখানে। তাহলে আমরা কিন্তু রুলটা আগে বলেছি যে যদি এখানে পজিটিভ কেস থাকে তাহলে যেটা দিয়ে চেঞ্জ করব সেটার পজিটিভ কেস লিখে দিতে হবে, রাইট, ওকে। তাহলে এখানে আমরা সাথীর যদি আমরা নাউন করি তাহলে সাথী অ্যাপোস্ট্রফি এস দিব, আর যদি সাথীকে আমরা প্রনাউন করে ফেলি তাহলে হার লিখব। হারটা এখানে পজিটিভ কেস, ওকে। তাহলে আমরা হার, যেহেতু এটা নাম আছে দুটোটাই, তাহলে সাথীর প্রথম অক্ষরটা আমরা পাশে লিখে রাখলাম, ওকে। বেস্ট ফ্রেন্ড, ক্লিয়ার? আই মিন দ্যাট ইউ আর ক্লিয়ার। সেকেন্ড স্টেপে আমরা আসবো। আমরা আরেকটা সেন্টেন্স লিখব। He said to me, you are my uncle. তাহলে আমরা পার্সন চেঞ্জটা আরও ক্লিয়ার হবো এই সেন্টেন্সের মাধ্যমে। আমরা জানি ফার্স্ট পার্সন রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দ্বারা, আর সেকেন্ড পার্সন অবজেক্ট দ্বারা। এটা দিয়ে আমরা আরও একটু ক্লিয়ার হয়ে যাই, পার্সন চেঞ্জ যেন কখনো আর ভুল না হয়, ওকে। তাহলে আমরা এখানে কি চেঞ্জ করব? আমরা এখানে লিখব, যদি আমরা ইনডাইরেক্ট করি এখানে, তাহলে সাবজেক্ট হি, সেড টুর পরিবর্তে টোল্ড বসবে, টোল্ড, তারপর মি বসবে। যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, সাবজেক্ট প্রথমে আছে, তার জন্য আমরা কি করব? একটা দ্যাট বসাবো। আমরা ইনভার্টেড কমা এবং কমার পরিবর্তে একটা কনজাংশন দ্যাট বসিয়ে নিলাম, ওকে। তারপর নেক্সট বসাবো আমরা ইউ। এখানে ইউটা হচ্ছে সেকেন্ড পারসন, তাহলে আমরা জানি যে ইউটা এখানে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। তাহলে চেঞ্জ করব আমরা কি দিয়ে? রিপোর্টিং ভার্বের অবজেক্ট দিয়ে। অবজেক্ট আছে কি? মি। যেহেতু ফার্স্ট পারসন, তাহলে ইউটাকে আমাকে অবশ্যই ফার্স্ট পারসন বানিয়ে ফেলতে হবে, ওকে। তাহলে আমরা বুঝতে পারলাম এখানে যে পার্সনে থাকবে
ওই পার্সনগুলো যেটাতে চেঞ্জ করবো এই পার্সন তৈরি করে ফেলতে হবে। তাহলে এখানে ইউ যদি সেকেন্ড পার্সন হয় তাহলে ইউটাকে যদি চেঞ্জ করি মি দ্বারা, যেহেতু ইউ এখানে সাবজেক্ট তাহলে মি এর সাবজেক্ট হচ্ছে আই, রাইট, আই। যেহেতু অ্যামিজার আছে হয়ে যাবে ওয়াজ ওয়ার। আমরা এই ভার্ব চেঞ্জটা পরবর্তী স্টেপে আসছি। তাহলে হয়ে যাবে আই ওয়াজ। এখানে হচ্ছে আরেকটা পার্সন দেখা যাচ্ছে, ফার্স্ট পার্সন মাই আছে, মাইটা হচ্ছে পজিটিভ কেস। ওকে, মাইটা হচ্ছে পজিটিভ। এখানে যে ফর্মে থাকবে তিনটা ফর্ম থেকে সেই ফর্মটাই আমাকে এখানে বসাতে হবে। তাহলে মাইকে আমরা চেঞ্জ করব কি দিয়ে? সাবজেক্ট দিয়ে। যে মাই যেহেতু ফার্স্ট পার্সন তাহলে আমরা রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দিয়ে চেঞ্জ করব। ঠিক আছে, তাহলে কি হয়ে যাবে? মাই যেহেতু পজিটিভ তাহলে হি এর পজিটিভ হচ্ছে হিজ। আই ওয়াজ হিজ আঙ্কেল। আমি মনে করি পার্সন চেঞ্জ আর কখনো ভুল হবে না যদি তোমরা এই ভিডিওটা পোস্ট করে একটু প্র্যাকটিস করো। ওকে, তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম। আরেকটা সেন্টেন্স আমরা দেখব। রিমা said to me he is very good boy. এখানে আমরা দেখতে পাচ্ছি বক্তা হচ্ছে রিমা। রিমা আমাকে বলল হি ইজ ভেরি গুড বয়। এই বক্তা এবং শ্রোতা অন্য কাউকে নিয়ে কথা বলছে, বক্তা অন্য কাউকে নিয়ে কথা বলছে। ওকে, তাহলে হিটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তাহলে রিপোর্টেড স্পিচে যদি থার্ড পার্সন থাকে ওকে এর কোনো চেঞ্জ হবে না, রাইট। তাহলে আমরা কি পেলাম? যদি ইনডাইরেক্ট করি এটাকে, রিমা টোল্ড মি, আমরা কমার পরিবর্তে একটা ড্যাট বসাচ্ছি যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে। তাহলে হিটাকে আর কোনো চেঞ্জ করার কোনো এখানে কারণ নেই, কারণ হি থার্ড পার্সন। তাহলে হি থেকে যাবে হি ইজ ভেরি গুড বয়। ওকে, আমরা পার্সন সেন্স একেবারে ক্লিয়ার হয়ে গেছি আমি আশা করি, রাইট। রাইট, আমরা পরবর্তী আসছি ভার্ব চেঞ্জ। ওকে, তাহলে আমরা এখন দেখব টেন্স পরিবর্তনের নিয়ম। টেন্স অথবা ভার্ব পরিবর্তনের নিয়মগুলো আমরা সুন্দরভাবে জেনে নেব। আমরা পার্সন শিখেছি, এখন যদি টেন্স পরিবর্তন নিয়মটা জেনে ফেলি অবশ্যই আমাদের জন্য ন্যারেশন আর কোনো সমস্যা হবে না। ওকে, আমরা জানি যদি রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে হয় তবে নিচের নিয়মে আমরা পরিবর্তন করব। আমরা কিন্তু রুলটা কিন্তু এমন যে রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্স হয় তবে ইনডাইরেক্ট করার সময় তখন রিপোর্টেড স্পিচের টেন্স অনুরূপ পাস্ট টেন্সে হবে। এখানে অনুরূপ কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আবার বলছি, রিপোর্টিং ভার্ব মানে ডাইরেক্ট ন্যারেশনের রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্সে হয় তাহলে আমরা ইনডাইরেক্ট করার সময় রিপোর্টেড স্পিচের টেন্স অনুরূপ পাস্ট টেন্স করব। অনুরূপ কথাটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে বি1 আছে বি2 হবে, ভার্ব 1 আর ভার্ব 2 হবে। যেমন প্রেজেন্ট কন্টিনিউয়াস এমিজার আছে হয়ে যাবে ওয়াজ ওয়্যার। আমরা এভাবে শিখতে পারবো প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস। এভাবে শিখলে আমাদের জন্য আরও ভালো হবে। টেন্স যদি চিনে থাকো তাহলে ন্যারেশন কোনো প্রবলেম হবে না। তাহলে আমরা পরবর্তী শিখব প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখানে হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ। আমরা জানি হ্যাভ হ্যাজের পাস্ট টেন্স হচ্ছে হ্যাড। ওকে, তাহলে আমরা সহজভাবে জেনে নেব বি1 বি2 এমিজার ওয়াজ ওয়্যার, হ্যাভ হ্যাজ এটা পাস্ট টেন্স হচ্ছে হ্যাড। আবার যদি বলি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হ্যাভ হ্যাজ প্লাস বিন, এখানে হ্যাভ হ্যাজটাকেই চেঞ্জ করতো, বিন যেভাবে আছে সেভাবেই থেকে যাবে। তাহলে হবে কি? ওখানে হবে হ্যাড বিন। তাহলে পরেরটা হচ্ছে আমরা এই চারটা এখানে চারটা টেন্সের কিন্তু অনুরূপ চেঞ্জ হয়। প্রথম প্রেজেন্টে যে চারটা টেন্স আছে এগুলোর আমরা অনুরূপ পাস্ট টেন্স করে ফেললেই হয়ে যাবে, রাইট। আর আমরা এখানে পাস্ট টেন্সে এসে আমাদের কিছুটা একটু মনোযোগের সাথে দেখতে হবে। ওকে, এগুলো আমার মুখস্থ করে নিতে হবে।
যদি বলি পাস্ট ইনডিফিনিট টেন্স আছে রিপোর্টেড, এই ডাইরেক্ট ন্যারেশনের রিপোর্টেড স্পিচে পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, তখন আমাকে অবশ্যই পাস্ট পারফেক্ট বানাতে হবে। এখানে পাস্ট ইনডিফিনিট বি টু আছে, তাহলে করে ফেলতে হবে হ্যাড প্লাস বি থ্রি। ওকে, বি টুটাকে ওর সামনে একটা সাবজেক্ট দেওয়াই থাকবে, এখানে সাবজেক্টের পর হেড নিয়ে আসতে হবে এবং বার থ্রি করতে হবে, বি টুটাকে বি থ্রি করে ফেলতে হবে। ওকে, তারপর আসি পাস কন্টিনিউয়াস। এখানে ওয়াজ ওয়ার আছে, হয়ে যাবে পাস পারফেক্ট কন্টিনিউয়াস। এখানে কিন্তু আমরা দেখা যাচ্ছে এখানে কিন্তু এটার মতো প্রেজেন্টের মতো কিন্তু এখানে মিল দেখতে পাচ্ছি না, যেমন প্রেজেন্ট ইনডিফিনিট পাস্ট ইনডিফিনিট, এখানে কিন্তু পাস্ট টেন্সের ক্ষেত্রে একটু অমিল রয়েছে, এটা আমাকে মুখস্থ করে নিতে হবে। পাস্ট ইনডিফিনিট হয়ে যাবে পাস পারফেক্ট, পাস কন্টিনিউয়াস হয়ে যাবে পাস পারফেক্ট কন্টিনিউয়াস। আরেকটা কথা হচ্ছে পাস পারফেক্ট এবং পাস পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স যদি ডাইরেক্ট ন্যারেশনের রিপোর্টের স্পিচে থাকে তাহলে এর কোনো চেঞ্জ হবে না, পরিবর্তন হবে না। আমরা এক্সাম্পল দেখব, তাহলে তোমরা এটা পজ করে তোমাদের ভিডিওটা পজ করে করে এটা দেখতে হবে, দেখার পর একটা খাতা নিয়ে অনুশীলন শুরু করবে, তখন ক্লিয়ার হয়ে যাবা। তাহলে আমি এখন এক্সাম্পলের মাধ্যমে আরও ক্লিয়ার করে দিচ্ছি। পাস্ট টেন্সে হয় ডাইরেক্ট ন্যারেশনে যদি রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে হয়, আমাদের ইনডাইরেক্ট করার সময় রিপোর্টেড স্পিচটাও আমাদের অনুরূপ পাস্ট টেন্স হবে। যেমন আমরা এক্সাম্পল দিচ্ছি এখানে, ডাইরেক্ট she said to আমরা একটা প্রেজেন্ট দিয়ে লিখব, আই রিড নোভেল। ওকে, আমরা এখানে দেখব আমাদের রুলটা আমরা একেবারে একটা সেন্টেন্সের ভিতরে সবগুলো ক্লিয়ার করব, অনলি ওয়ান সেন্টেন্স তোমাদের সকল ক্লিয়ার করবে। যেহেতু বলি আমাদের রুল আছে যদি রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্স হয়, এই যে পাস্ট টেন্স যে আছে এখানে কমার বাইরেরটুকু রিপোর্টিং ভার্ব, এটা যদি পাস্ট টেন্স হয় তাহলে রিপোর্টেড স্পিচটা যদি ইনডাইরেক্ট করি তখনও পাস্ট টেন্স হয়ে যাবে। এখন যদি বলি ইনডাইরেক্ট করি, তাহলে আমরা এই সেন্সটাকে যদি ইনডাইরেক্ট করি তাহলে শি সেড আছে পাস্ট টেন্স, তাহলে আমরা টোল্ড বসাবো, টোল্ড মি, এখানে একটা অবশ্যই দ্যাট বসবে, আমরা আগে দেখিয়েছি আমি। এখানে আরেকটা লক্ষণীয় বিষয় হচ্ছে সাবজেক্ট কিন্তু আমাদের পার্সন কিন্তু চেঞ্জ করতে হবে, এই আগের রুলে আমরা দেখেছি। তাহলে আইটা হয়ে যাবে শি, আই যেহেতু ফার্স্ট পার্সন তাহলে অবশ্যই ডাইরেক্ট ন্যারেশনে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দিয়ে পরিবর্তন হবে, তাহলে আই হয়ে যাবে শি, শি। ওকে, শি। এখানে আমরা একটা ব্যাপক লক্ষ্য করব, এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে এটা আছে, আমরা যদি বলি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যদি প্রেজেন্ট ইনডিফিনিট ধরি তাহলে হয়ে যাব কি পাস্ট ইনডিফিনিট, কারণ এখানে এটা পাস্ট টেন্স আছে, রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্স থাকলে ওই রিপোর্টের স্পিচটাও অনুরূপ পাস্ট টেন্স হবে। অনুরূপ কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা কি করব, শি রিড। ওকে, রিড রিড তিনটা কিন্তু এখানে পাস্ট ফর্ম, কিন্তু আমরা এটা প্রেজেন্ট ধরে নিয়েছি যে এটা প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে হয়ে যাবে পাস্ট টেন্স। শি রিড নোভেল। ওকে, আমরা এখানে একটা এ লাগিয়ে দেব, শি রিড এ নোভেল। তাই না, বুঝতে পারলাম এখানে রিড প্রেজেন্ট টেন্সে আছে, এটা হয়ে গেল পাস্ট টেন্স। পাস্ট টেন্স কেন পাস্ট টেন্স হয়ে গেল আমরা বুঝবো কীভাবে, এই শি আছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কিন্তু এর যুগ করিনি, তাহলে অবশ্যই পাস্ট টেন্সে আছে। রাইট, ক্লিয়ার। আচ্ছা, আরেকটা এক্সাম্পল দেখবো আমরা এটার ভিতরে যদি সবগুলো ক্লিয়ার করি, একটা সেন্টেন্সের ভিতরে আমরা সবগুলো ক্লিয়ার করব। ওকে, যদি এখানে থাকে I am reading a novel, যদি এরকম থাকে, আমরা একটু আগে জানলাম যদি এর পাস্ট টেন্স হয় এটা পাস্ট টেন্স হবে, কিন্তু পাস্ট টেন্স করতে গিয়ে আমাকে দেখতে হবে কোন টেন্সে আছে। এখন এটা পাস্ট টেন্স আমরা ধরে ফেললাম, এটা অবশ্যই পাস্ট টেন্স করতেই হবে, কিন্তু করতে গিয়ে আমরা দেখব যে কোন টেন্স আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে করে ফেলবো কি ওই সূত্রটা মুখস্থ করব। প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস, যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে আমাদের অবশ্যই পাস্ট
কন্টিনিউয়াস তৈরি করতে হবে। তাহলে আমরা কি করে ফেলবো এখন, সি, এই আমরা জানি অ্যামিজার থাকলে ওয়াজার, সহজ পদ্ধতি হচ্ছে অ্যামিজার থাকলে ওয়াজার, হ্যাভেস থাকলে হ্যাড, ওকে, সেটা আমরা ফলো করব। তাহলে আমরা সি ওয়াজ রিডিং এ নোবেল, রাইট। তাহলে আমরা শুধু চেঞ্জ করলাম অ্যামিজার, ওকে। তাহলে আমরা বুঝে গেছি এখন, যদি এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে হবে পাস্ট ইনডিফিনিট, যদি এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস হয় তাহলে হয়ে যাবে অনুরূপ পাস্ট কন্টিনিউয়াস, যদি এখানে প্রেজেন্ট পারফেক্ট হয় তাহলে হয়ে যাবে পাস্ট পারফেক্ট, যদি এখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয় তাহলে হয়ে যাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ওকে। যদি আমরা টেন্সগুলো চিনতে ভুল করি তাহলে আমরা এই যে অ্যামিজার, ওয়াজ, ওয়ার, হ্যাভ থাকলে হ্যাড এটাকে মুখস্থ করে নিব, আর টেন্সটা যদি ক্লিয়ার করতে পারো আরও ভালো হবে তোমাদের জন্য, ওকে। তাহলে আমি কিন্তু বুঝে গেছি এখন। আমরা জানি যদি এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে, যদি এরকম থাকতো, যদি এরকম থাকতো আই অ্যাট রাইস, এটা পাস্ট টেন্সে আছে, শি সেড এটা পাস্ট টেন্স আছে, তাহলে তো অবশ্যই এটাকে পাস্ট টেন্স করতে হবে। কারণ পাস্ট টেন্স করতে গিয়ে দেখবো আমরা কোন টেন্সে আছে কি পাস্ট ইনডিফিনিট। আমাদের সূত্রে কী ছিল, যদি পাস্ট ইনডিফিনিট থাকে অবশ্যই পাস্ট পারফেক্ট করে ফেলতে হবে। আমরা কিন্তু এটা একটু চোখ বুলো ভালো করে যেন আমাদের মনে থাকে, ওকে। তাহলে আমরা কি করব, আইটা আমাদের সি দ্বারা পরিবর্তন হবে, তাহলে হয়ে যাবে সি। তাহলে অ্যাড, যেহেতু অ্যাড পাস্ট ফর্মে আছে, তা ভার্বের পাস্ট ফর্ম, তাহলে অবশ্যই আমাকে পাস্ট পারফেক্ট টেন্স করতে হবে। আমি কিন্তু বলেছি যদি বি টু থাকে অবশ্যই হ্যাড প্লাস ভার্ব থ্রি। তাহলে আমরা এখানে শি হ্যাড, এট আছে, এটের পাস্ট পার্টিসিপল ইটেন রাইস। আশা করি ক্লিয়ার। যদি এখানে পাস্ট কন্টিনিউয়াস থাকতো আই ওয়াজ রিডিং, আমি পড়ছিলাম, বা আই ওয়াজ রিডিং, তাহলে অবশ্যই আমাকে ওয়াজটাকে হ্যাডবিনে তৈরি করে হ্যাডবিন বানাতে হবে, ওকে। তাহলে হয়ে যাবে কি, আমরা এখানে কি দিব, শি হ্যাড বিন রিডিং। আশা করি ক্লিয়ার, ওকে। এখানে ওয়াজ ওয়ার থাকলে আমরা জানি হ্যাড বিন বানাতে হবে, ওয়াজ ওয়ার পাস্ট কন্টিনিউয়াস, তার জন্য আমাকে বানাইতে হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, রাইট, ওকে। আমরা জানি দুইটা টেন্সের চেঞ্জ নেই, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স আর এটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, ওকে। আমরা এটা দেখে নিব, আই হ্যাড finished my writing. I have finished my writing. এখানে অবশ্যই হ্যাড আছে, হ্যাড প্লাস ভার্ব থ্রি আছে, তাহলে অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে এটাকে যদি আমরা ইনডাইরেক্ট করি তাহলে কি হবে, শি টোল্ড মি দ্যাট, আই আছে, শি হয়ে যাবে আগের মতোই শি, যেহেতু হ্যাড প্লাস ভার্ব থ্রি আছে পাস্ট পারফেক্ট টেন্স, এটার কোনো চেঞ্জ হবে না, ওকে। তাহলে এখানে আমরা যা আছে তাই লিখে দিব, শি হ্যাডই লিখবো, ফিনিশড, মাই আছে, এখানে একটা মাই আছে, মাই ফার্স্ট পারসন, এটা হচ্ছে পজিটিভ কেস, ওকে। তাহলে মাইটাকে চেঞ্জ করবো আমরা কি দিয়ে, সাবজেক্ট দিয়ে, ওকে। তাহলে আমরা সাবজেক্ট শি আছে, যেহেতু এখানে পজিটিভ কেস তাহলে শি এর পজিটিভ কেস হবে হার রাইটিং। তাহলে আমরা কিন্তু মোটামুটি টেন্স এবং পার্সন চেনার উপায়গুলো পেয়ে গেছি। আশা করি যে আমাদের যে কোনো ধরনের ন্যারেশন যদি সেন্টেন্স ন্যারেশন আসে তাহলে আমাদের এই ভুলগুলো কখনো হবে না, ওকে। আমি অ্যাডভার্বের নিয়মটা আমি পরবর্তী স্টেপ অবশ্যই দেখাবো। তাহলে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স এখন অবশ্যই করতে পারবো। আমরা চলে যাব এখন ইন্টারোগেটিভ নিয়মে। আমরা আরেকটা রুল পড়ার পর চলে যাব ইন্টারোগেটিভে। আমরা পড়লাম যে যদি ডাইরেক্ট ন্যারেশনে রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্স হয় তাহলে ইনডাইরেক্ট করার সময় আমাদের রিপোর্টেড স্পিচটা পাস্ট টেন্স করতে হবে। আরেকটা রুল হচ্ছে এরকম,
এখানে যদি রিপোর্টিং ভার্ব প্রেজেন্ট বা ফিউচার হয় তবে রিপোর্টেড স্পিচ এর টেন্স বা ভার্বের পরিবর্তন হবে না। ওকে, যদি রিপোর্টিং ভার্ব প্রেজেন্ট বা ফিউচার টেন্স হয় তবে রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হবে না। আমরা ইনডাইরেক্ট করার সময় আমরা তো পড়তেছি যে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট, তাহলে অবশ্যই আমরা বুঝতে পারলাম যে ডাইরেক্ট নারেশনে রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট টেন্স বা ফিউচার টেন্স হয় তাহলে আমরা ইনডাইরেক্ট করার সময় রিপোর্টেড স্পিচের কোনো টেন্সের পরিবর্তন করব না। এর আগে কিন্তু আমরা করেছি, এটা পাস্ট টেন্স ছিল করে আমরা রিপোর্টেড স্পিচটাকে পাস্ট টেন্স করেছি, তাহলে আমরা বিপরীত পেয়ে গেলাম। যেমন শি সেজ টু হার মাদার I am very hungry. ওকে, এখানে she says to her mother, সে তার মাকে বলল যে I am very hungry, আমি খুব ক্ষুধার্ত। তাহলে এখন আমাকে দেখতে হবে এটা কোন টেন্সে আছে। এটা অবশ্যই প্রেজেন্ট ফর্মে আছে, রাইট? এটা প্রেজেন্ট ফর্ম থাকলে এখানে আর টেন্সের কোনো পরিবর্তন হবে না, শুধু পার্সন চেঞ্জ করব এবং পার্সন অনুযায়ী যে ভার্বটা আসবে সেটাকে আমরা বসাবো। তাহলে আমরা লিখব ইনডাইরেক্টে শি, আমরা যেহেতু সেস টু আছে তাহলে আমরা টেলস দিয়ে ফেলি। ওকে, টু যদি সেটের সাথে সে বা সেটের সাথে যদি টু থাকে তাহলে আমরা টোল অথবা টেল বসাবো। যেহেতু অ্যাডজুক এখানে আছে আমরা অ্যাডজুক করে ফেললাম। টেলস হার মাদার দ্যাট, আই যেহেতু ফার্স্ট পারসন এটা আগে থেকে আমরা জানি, এটা চেঞ্জ হবে কি দিয়ে? শি দিয়ে, তাহলে শি হয়ে যাবে শি। এম আছে তাহলে এমই থেকে যাবে। শি এর সাথে কি এম হবে না, যেহেতু শি থার্ড পারসন সিঙ্গুলার তাহলে ইস হবে। যেহেতু আয়ের সাথে এখানে এম হয়েছিল, এম ইচ আর তিনটা তো একই জিনিস। ওকে, তাহলে শি এর সাথে ইস, শি ইজ ভেরি হাংরি, রাইট? তাহলে আমরা বুঝতে পারলাম যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে এই টেন্সের আর কোনো চেঞ্জ হবে না, শুধুমাত্র যে টেন্সে আছে আমরা সেই টেন্সে বসিয়ে দেবো, রাইট? আমরা সেকেন্ড স্টেপে আসবো। এখন সেন্টেন্সগুলো ক্লিয়ার করবো। আমরা এক্সাম্পলের মাধ্যমে আমরা সেন্টেন্স ক্লিয়ার করব। আমরা কিন্তু এখন ভার্ব এবং পার্সন চেঞ্জ করতে পারছি, তাহলে অবশ্যই খাতা কলম রেডি করে তোমরা যদি একটু প্র্যাকটিস করো তাহলে ন্যারেশনে আর কখনো ভুল হবে না। আমরা এখন ইন্টারোগেটিভ সেন্টেন্সে চলে যাব। ইন্টারোগেটিভ সেন্টেন্স, ওকে। এখানে আমরা লিখব, এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স দুইভাবে শুরু হয়। একটা হচ্ছে সাহায্যকারী ভার্ব অথবা অক্সিলারি ভার্ব প্রথমে থাকবে, ওকে। আর এটা হচ্ছে WH কোশ্চেন দিয়ে শুরু হবে, রাইট? তাহলে দুইভাবে কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স শুরু হয়। তাহলে আমরা প্রথমটা পড়ব, রিফাত said to his father, have you eaten rice? আমরা এখানে ভালো করে লক্ষ্য করব, এখন আমাদের টেন্স এবং পার্সনটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আমাদের ন্যারেশন করতে একেবারে সহজ হয়ে যাবে, ওকে। তাহলে আমরা এটাকে যদি আমরা ইনডাইরেক্ট করি তাহলে আমরা কী লিখব? যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে যদি আমাদের রিপোর্টেড স্পিচটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয় তাহলে আমরা সেটুর পরিবর্তে আক্সড বসাবো। কী বসাবো? আক্সড। রিফাত সেটুর পরিবর্তে কী বসাবো? আক্সড, কারণ হচ্ছে ওই সেন্টেন্সটা ইন্টারোগেটিভ। তাহলে আক্সড হিজ ফাদার,
অবশ্যই সাহায্যকারী ভার্ব দিয়ে যদি ইন্টারোগেটিভ শুরু হয় তাহলে আমরা কনজাংশন হিসেবে ইফ নিয়ে আসব, রাইট? তাহলে ইফের পর আমরা এই সেন্টেন্সটাকে অ্যাসার্টিভ করে ফেলবো। সাবজেক্ট প্রথমে নিয়ে আসতে হবে, পরে যদি সাহায্যকারী ভার্ব থাকে বসাবো, তারপর হচ্ছে মূল ভার্ব বা মেইন ভার্ব বসাবো। তাহলে এখন আমাকে যদি অ্যাসার্টিভ করতে হয় তাহলে সাবজেক্টটা আগে নিয়ে আসতে হবে। তাহলে ইউ হচ্ছে এখানে সাবজেক্ট, সাবজেক্ট কোথায় থাকবে ইন্টারোগেটিভে? সাহায্যকারী ভার্বের ঠিক পরে, এটাই হচ্ছে সাবজেক্ট। ওকে, তখন আমরা যখন ইন্টারেক্ট করব তখন এটাকে প্রথমে নিয়ে আসতে হবে। ইউকে চেঞ্জ করতে হবে রিপোর্টিং ভার্বের অবজেক্ট দ্বারা। আমরা কিন্তু এর আগে শিখেছি, এখন কিন্তু আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। তাহলে ইউ হচ্ছে এখানে সেকেন্ড পারসন, তাহলে এটাকে যদি চেঞ্জ করি তাহলে হিজ ফাদার। এখানে হিজ দিয়ে হবে না, কারণ হিজ পজিটিভ কেস। ওকে, হিজের পরে অবশ্যই একটা নাউন আসবে, ওই নাউন দিয়ে আমাকে চেঞ্জ করতে হবে, হিজ ফাদার। তাহলে এই ফাদারটা হচ্ছে এখানে মেন, তাহলে ফাদার হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এটা হচ্ছে একজন ব্যক্তি, রাইট? তাহলে এটার পরিবর্তে আমরা হি নিয়ে আসতে পারবো। ওকে, তাহলে হি, তাহলে ইউর পরিবর্তে হি, তাহলে হ্যাভ আছে এখানে, হ্যাভ অথবা হ্যাজ, এটা থাকলে আমরা করে ফেলি কি, অবশ্যই আমরা হ্যাড করে ফেলি, যেহেতু এটা পাস্ট টেন্সে আছে। তাহলে আমরা সবগুলো রুল আমরা এখন অ্যাপ্লাই করতে পারছি। হি হ্যাড যা আছে তা লিখে দিব, ইটেন রাইস। ওকে, আমি মনে করি ক্লিয়ার, একেবারে ক্লিয়ার তোমরা, ঠিক আছে? তাহলে আমরা বুঝে গেলাম ইন্টারোগেটিভে আমরা একটা কনজাংশন ইফ বসাবো, পরে প্রথমটা সাবজেক্ট নিয়ে আসতো প্রথমে, তারপরে আমাদের সাহায্যকারী ভার্ব এবং আমরা মেন ভার্ব বসাবো। ক্লিয়ার হয়ে গেছে? যদি আমরা বলি এখন রুমা said to me, what are you doing? লক্ষণীয় বিষয় হচ্ছে আমরা সেন্টেন্স প্র্যাকটিস দিয়ে আমাদের রুল সবগুলো ক্লিয়ার করব, ঠিক আছে? তাহলে এটাকে যদি আমরা ইনডাইরেক্ট করি তাহলে হয়ে যাবে কি, আমরা জানি যে ডাব্লিউএস কোশ্চেন যদি থাকে রিপোর্টেড স্পিচে তাহলে সেই ডাব্লিউএস কোশ্চেনটা কখনো চেঞ্জ হবে না, যেটা আছে সেভাবে রেখে দিতে হবে। এখানে ইফ বসবে না, কোনো কনজাংশন বসবে না, কারণ হচ্ছে ডাব্লিউএস কোশ্চেনটা এক ধরনের কনজাংশন। ওকে, তাহলে আমরা আর কিছু বসাতে পারছি না। তাহলে রুমা যেহেতু ইন্টারোগেটিভ তাহলে আমরা আক্স, যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স তাহলে আমরা আক্স বসাবো, ঠিক আছে? টু তুলে দেবো, যেহেতু সেট টু এর পরিবর্তে আক্সড। এখানে আমরা ইফ বসাতে পারছি না, কারণ হচ্ছে ডাব্লিউএস কোশ্চেন দিয়ে শুরু আছে, ডাব্লিউ হোয়াট, হোয়েন, হাউ, হোয়ার। ওকে, এগুলো দিয়ে যদি শুরু থাকে তাহলে ওই ডাব্লিউএস কোশ্চেনটা এখানে বসাই ফেলতে হবে। এখন আমাদের কি করতে হবে, আমি প্রথমে বলেছি আমরা সাবজেক্ট আগে নিয়ে আসবো, অ্যাসার্টিভ সেন্টেন্স করে ফেলবো। তাহলে অবশ্যই ইউ আছে এখানে সাবজেক্ট, সাহায্যকারী ভার্বের পর সাবজেক্ট থাকবে। তাহলে ইউটাকে যদি আমরা চেঞ্জ করি, কী দিয়ে চেঞ্জ করব? মি দিয়ে। ইউটা হচ্ছে সেকেন্ড পারসন আর মিটা হইতেছে ফার্স্ট পারসন, তাহলে ইউটাকে আমাকে বানাইতে হবে ফার্স্ট পারসন। ইউ যেহেতু সাবজেক্ট, মিয়ের সাবজেক্ট হচ্ছে আই। তারপর যেহেতু আছে আর আছে এমিজার আছে, তাহলে আয়ের সাথে অবশ্যই এমিজার বসবে, অথবা পাস্ট টেন্স যদি করি ওয়াজ ওয়ার বসবে, কারণ হচ্ছে এটা তো প্রেজেন্ট টেন্সে আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে করে ফেলতে হবে পাস্ট কন্টিনিউয়াস। আরেকটা নিয়ম হচ্ছে যদি এমিজার থাকে তাহলে ওয়াজ ওয়ার হয়ে যাবে, আয়ের সাথে ওয়াজ বসবে, আই ওয়াজ ডুইং। ক্লিয়ার? আমি মনে করি ইন্টারোগেটিভ আর কখনো ভুল হবে না। ওকে, আমরা আসবো আমরা তারপর ইম্পারেটিভ সেন্টেন্স আসবো। ইম্পারেটিভ সেন্টেন্স, আমরা সেন্টেন্সগুলো সবগুলো ক্লিয়ার করব, যদিও ভিডিওটা একটু লং হবে, ঠিক আছে? আমাদের অবশ্যই শিক্ষণীয় কিছু আছে এখানে। আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স হচ্ছে যে সেন্টেন্স দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ, প্রস্তাব, নিষেধ এগুলো যদি বোঝায়, অবশ্যই এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। ওকে, তাহলে আমরা ইংরেজিতে ইম্পারেটিভ সেন্টেন্সটা চিনব কীভাবে? ইংরেজিতে ইম্পারেটিভ সেন্টেন্স চেনার উপায় হচ্ছে মূল ভার্ব দিয়ে শুরু হবে, ডু নট প্লাস মূল ভার্ব দিয়ে শুরু হতে পারে, ওকে, লেট দিয়ে শুরু হবে, প্লিজ, কাইন্ডলি এবং
মূল ভার্ব দিয়ে শুরু হবে, রাইট? তাহলে আমরা কিন্তু জেনে ফেললাম যে ইম্পারেটিভ সেন্টেন্সটা কিভাবে শুরু হবে। তারপর আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে যখন আমরা ইন্টারেক্ট করব তখন আমাদের বসাইতে হবে আদেশের ক্ষেত্রে অর্ডার, উপদেশ, অ্যাডভাইস, ওকে, নিষেধ, ফরবিড, তারপর হচ্ছে যদি প্রস্তাব বোঝায় প্রপোজ অথবা সাজেস্ট, ঠিক আছে? আমরা অর্থ অনুযায়ী নিয়ে আসব। যদি বলি ঋতু সেট্টু পুঁথি হেল্প মি, এটা একটা সেন্টেন্স ইন্টারেক্ট করব আমরা। আরেকটা সেন্টেন্স লিখি, ঋষাদ said to his brother, do not trust the fire. তাহলে আমরা দুইটা সেন্টেন্স প্রথমেই করব। ইম্পারেটিভ সেন্টেন্স কিন্তু আমি চিনিয়ে দিয়েছি, ওকে। মূল ভার্ব দিয়ে শুরু হয়, ডু নট দিয়ে শুরু হয়, প্লিজ দিয়ে শুরু হয়, লেট দিয়ে শুরু হয়, কাইন্ডলি দিয়ে শুরু হয়, ওকে। তাহলে আমরা দুইটা সেন্টেন্স এখানে পেয়ে গেছি। আমরা দেখব যদি এটা দিয়ে আদেশ বোঝায় তাহলে আমরা সেট্টুর পরিবর্তে আদেশের ইংরেজি হচ্ছে অর্ডার। যদি এটা দিয়ে উপদেশ বোঝায় তাহলে উপদেশের ইংরেজি হচ্ছে অ্যাডভাইসড, ওকে। যদি এটা দিয়ে নিষেধ বোঝায় নিষেধের ইংরেজি হচ্ছে ফরবিড, পাস্ট টেন্স হচ্ছে ফরবিড আর প্রেজেন্ট ফর্ম হচ্ছে ফরবিড, রাইট? যদি এটা দিয়ে প্রস্তাব বোঝাতো লেট থাকতো প্রস্তাব, তখন আমরা প্রপোজ বসাতাম, ঠিক আছে? তাহলে আমরা যেহেতু এটা হেল্প মি আমাকে সাহায্য করো, সে কী চাচ্ছে? সাহায্য চাচ্ছে, তাহলে আমরা কী করতে পারি এখানে? আমরা রিকোয়েস্ট করতে পারি, ঠিক আছে? তাহলে যদিও প্লিজ এখানে নাই, তারপরে আমরা রিকোয়েস্ট আমরা এখানে বুঝতে পারতেছি, কারণ সে রিকোয়েস্ট করছে আমাকে সাহায্য করো, প্লিজ আমাকে সাহায্য করো। প্লিজ না থাকার জন্য কিন্তু আমরা রিকোয়েস্ট বসাতে পারবো। ঋতু রিকোয়েস্টেড পুঁথি। আমরা এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যবহার জানব, সেটা হচ্ছে ইনভার্টেড কমার পরিবর্তে আমরা টু বসাবো। ইম্পারেটিভ সেন্টেন্সে সবগুলোতে টু বসানো যাবে, শুধু লেট মি, লেট দ্যাম, লেট হার এটা ছাড়া আর সবগুলোতেই আমরা টু বসাতে পারবো, রাইট? আমি একটা রুল বলে দিচ্ছি, ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা সব ক্ষেত্রেই টু বসাবো, শুধুমাত্র বসাবো না কখন? যখন আমরা দেখব লেটের পরে মি আছে, হিম আছে, দেম আছে, হার আছে, তখন আমরা টু বসাবো না, অন্য রুল ফলো করব। লেটাস থাকার পরেও আমরা কিন্তু টু বসাতে পারবো, রাইট? অত বার প্লাস আইএনজি করতে পারবো। তাহলে আমরা টু বসিয়ে করব। ঋতু রিকোয়েস্টেড পুঁথি, এখানে ইনভার্টেড কমার পরিবর্তে আমরা টু, তারপরে টু হেল্প, যেহেতু টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ওকে। তাহলে টু হেল্প, এখানে মিটা কিন্তু একটা পার্সন আছে, তাহলে মিটাকে চেঞ্জ করব আমরা কি দিয়ে? অবশ্যই চেঞ্জ করব আমাদের সাবজেক্ট দিয়ে, কারণ হচ্ছে মি হচ্ছে একটা ফার্স্ট পার্সন, আর ফার্স্ট পার্সনকে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দ্বারা চেঞ্জ করতে হবে। এখানে মি আছে ফার্স্ট পার্সন, আর এখানে আছে ঋতু হচ্ছে একটা মেয়ের নাম, আর ঋতুর পরিবর্তে অবশ্যই ফার্স্ট পার্সনের একটা অবজেক্ট আছে, তাহলে ঋতুর অবজেক্ট করতে হবে। ঋতুর সাবজেক্ট হচ্ছে শি, আর ঋতুর অবজেক্ট হচ্ছে হার, ক্লিয়ার? নেক্সট আমরা তারপরে করব ঋষাদ, যেহেতু এখানে ডু নট আছে, ডু নট টাচ দ্য ফায়ার, অবশ্যই নিষেধ করছে ওকে যে তুমি টাচ করো না, আগুনে টাচ করো না, অবশ্যই নিষেধ বোঝাবে এটা। ডু নট থাকলে আমরা ফরবিড অথবা প্রহিবিট দেব, প্রহিবিটেড, ওকে। আমরা ফরবিড ব্যবহার করব। ঋষাদ ফরবিড, যদি ডু নট থাকে অনেকের ভিতরে অনেকেই কনফিউজ হতে পারো যে এখানে নট টু বসবে কিনা। যদি আমরা ফরবিড বসাই তাহলে নট কোনো প্রয়োজন নাই, রাইট? ফরবিড হিজ ব্রাদার টু, ডু নট আমরা উঠিয়ে দিব, ডু নটটাকে উঠিয়ে দিব, আমরা বার্ব, যেন টু এর পরে বার্ব বসে, টু টাচ দ্য, ক্লিয়ার? আশা করি ক্লিয়ার, ঠিক আছে।
আমরা ডু নট থাকা সত্ত্বেও আমরা নট টু বসালাম না, কারণ হচ্ছে এখানে ফরবেট দিছি। এখানে যদি অন্য কিছু দিতাম, অর্ডার, রিকোয়েস্ট, তখন কিন্তু আমরা নট টু বসাতাম, কিন্তু ফরবেট দিলে নট টুর প্রয়োজন নেই। নেক্সটে আসি আমরা। যদি লেটার্স থাকে তাহলে কি করব? The girl said to her teacher, let's study. গার্ল বলতেছে লেটাস আছে এখানে, ওকে। আমরা লেটাস থাকলে আমরা এটাকে তুলে দিয়ে একটা টু বসাতে পারি। যদি টু বসিয়ে করি তাহলে হয়ে যাবে, আর যদি দ্যাট বসিয়ে করি তাও হয়ে যাবে, ওকে। যদি তোমাদের কাছে দ্যাট দিয়ে করার সময় একটু কঠিন মনে হয় তাহলে আমরা টু বসিয়ে দেব। যেমন আমরা জানি যে লেটাসটা হচ্ছে একটা প্রস্তাব করা, চলো ওখানে যাই, চলো এটা করি, ঠিক আছে, চলো ঘুরতে যাই, চলো খেলতে যাই, এরকম প্রস্তাব বোঝায় লেটাস দিয়ে। তার জন্য আমরা প্রস্তাব ইংরেজি হচ্ছে প্রপোজড অথবা সাজেস্টেড। আমরা বসাবো, আমরা ইন্টারেক্ট করবো এটাকে দিয়ে গার্ল। আমরা প্রপোজটা বসাতে পারবো অথবা সাজেস্টেড বসাতে পারবো। আমরা প্রপোজ বসাচ্ছি, প্রপোজড। প্রপোজ যখন বসাবো আমরা, যদি অবজেক্ট থাকে টু বসাবো। প্রপোজ টু হার টিচার, এখানে টু দিয়ে দিলে হয়ে যাবে টু স্টাডি, রাইট। যদি টু দিয়ে দিই তাও হবে, অথবা আমরা এটাও করতে পারবো, অথবা দি গার্ল প্রপোজড। এখানে যদি টু দিয়ে আমরা হার টিচার বা অবজেক্ট দেই তাও হবে, আর না দিই তাও হয়ে যাবে। আমরা টু দিচ্ছি, টু হার টিচার। এখানে একটা দ্যাট বসাতে পারবো আমরা। যদি দ্যাট বসিয়ে করি এটা অনেক লং হয়ে যায়, অনেকেই বুঝো না, অনেকের সমস্যা হতে পারে, তার জন্য কোনো সমস্যা নেই, আমি একবারে ক্লিয়ার করে দিচ্ছি। এখানে লেটাস, ওকে। এখানে আমাকে দেখতে হবে যদি এই দুটাতে বক্তা এবং শ্রোতার মাঝে যদি ফার্স্ট পারসন থাকে তাহলে অবশ্যই তোমাকে উই বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে উই নিয়ে আসতে হবে, ভালো করে মনে রাখতে হবে। যদি শ্রোতা এবং বক্তা, রিপোর্টিং ভার্বে শ্রোতা এবং বক্তা দুইটাতে যে কোনো একটা যদি ফার্স্ট পারসন থাকে তাহলে অবশ্যই এখানে আমরা উই বসাবো, ঠিক আছে। যদি দুটোটা থার্ড পারসন থাকে, দুইটাই যদি থার্ড পারসন থাকে আমরা দে বসিয়ে দেব, রাইট। মনে রাখার বিষয় এটা। দ্যাট, আমরা যেহেতু থার্ড পারসন আছে দুটোটা, তাহলে আমরা দে বসিয়ে দিব। দে, আমরা একটা শুড নিয়ে আসবো, যেহেতু প্রস্তাব তাহলে আমার এখানে যাওয়া উচিত, করা উচিত, তাহলে শুড নিয়ে আসবো। শুড, দে শুড স্টাডি। আশা করি ক্লিয়ার, ওকে। আমরা নেক্সটে আসব। এখানে লেটার্স দিয়ে আমরা টু বসালাম, ভার্ব দিয়ে শুরু হলে টু বসালাম, ডু নট দিয়ে শুরু হলে টু বসালাম, কিন্তু এখানে লেট মি, লেট দেম, লেট হার যদি এগুলো থাকে তাহলে আমরা কি করব? টিচার্স said to the students আচ্ছা লেটস, যেহেতু এখানে আচ্ছা ওকে সমস্যা নেই, লেট দেম এন্টার দ্য রুম, ওকে। আমরা বুঝতে পারলাম যে টিচার ছাত্রছাত্রী বলছে যে লেট দেম এন্টার দ্য রুম, তাদেরকে ঘরে ঢুকতে দাও, ওকে। তাহলে যদি আমরা এটা ইন্টারেক্ট করি তাহলে হয়ে যাবে কি? টিচার্স, অবশ্যই এখানে লেট দেম যেহেতু আছে টোল্ড বসাতে পারবো আমরা। যদি লেট মি, লেট দেম, লেট হিম, লেট হার, লেট আস থাকবে না। লেট আস ব্যতীত যদি লেটের সাথে অন্য প্রনাউন থাকে, ঠিক আছে, অবজেক্ট থাকে, তাহলে আমাকে অবশ্যই কি করতে হবে? এখানে টোল বসালে হয়ে যাবে, ঠিক আছে। এখানে আমরা টোল বসাবো অথবা টেল বসাবো, প্রেজেন্টেন্সে টেল আর নয়তো বা টোল, ওকে। আমরা একটা কথা মনে রাখবো,
টিচার্স টোল্ড দ্য স্টুডেন্টস দ্যাট, যেহেতু এখানে দেম আছে, দেমের অবশ্যই সাবজেক্ট বানাতে হবে। দেম হচ্ছে অবজেক্ট, লেটের পর অবশ্যই অবজেক্টিভ ফর্ম বসবে, তাহলে এটাকে সাবজেক্ট বানালে দে হবে, দে। মাইট হবে একটা। আমরা লেটার্স থাকলে শুড বসবে, আর যদি লেটার্স না থাকে তাহলে মাইট বসাবো। দে মাইট এন্টার দ্য রুম। ওকে, ক্লিয়ার। আশা করি তোমাদের অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ তিনোটা ক্লিয়ার। আমরা নেক্সটে আসবো অবজেক্টিভ সেন্টেন্স। অবজেক্টিভ, এখানে অবজেক্টিভ বলতে যে সেন্টেন্সে মেয়ে থাকবে, মেয়ে দিয়ে শুরু হবে অথবা মেয়ে ছাড়াও শুরু হতে পারে, যে সেন্টেন্স দিয়ে আমাদের কি বোঝাবে, এখানে ইচ্ছা, আকাঙ্ক্ষা, দোয়া, প্রার্থনা এগুলো বোঝাবে। ওকে, এখানে বিশেষ করে ইচ্ছা, তারপর হচ্ছে দোয়া, প্রার্থনা বোঝাবে, রাইট। তাহলে আমরা কি বসাবো, আমরা এই সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব সেট টুর পরিবর্তে অবশ্যই উইশ অথবা প্রে বসাবো। পর আমরা আসবো এক্সক্লেমেটরি সেন্টেন্স। এখানে এক্সক্লেমেটরি সেন্টেন্স হচ্ছে যে সেন্টেন্স দিয়ে দুঃখ, বিষাদ, আনন্দ, উল্লাস, ঠিক আছে, এগুলো যদি বোঝায় তাহলে অবশ্যই এটা হবে এক্সক্লেমেটরি সেন্টেন্স। আর এটা চেনার উপায়টা হচ্ছে অবশ্যই এনে হোয়াট দিয়ে শুরু হতে পারে, হাউ দিয়ে শুরু হতে পারে, ফাই দিয়ে শুরু হতে পারে, এলাস দিয়ে শুরু হতে পারে, ব্রেভু দিয়ে শুরু হতে পারে, ওকে, গুড গ্রেসিয়াস দিয়ে শুরু হতে পারে, এগুলো দিয়ে শুরু হবে, একটা আশ্চর্যজনক অনুভূতি বোঝাবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি করব, আর এক্সক্লেমেটরি সেন্টেন্স করাটাকে ইনডাইরেক্ট করার সময় অবশ্যই রিপোর্টিং ভার্বের পরিবর্তে আমরা এক্সক্লেম অথবা ক্রাইড আউট যে কোনো একটা বসালে হবে। ওকে, আমরা একটা সেন্টেন্স লিখি আগে। The boy said to his friend, "Hurrah, hurrah, I have won the game." এখানে আমি বলছি যে হুররা দিয়ে শুরু হতে পারে, এলাস দিয়ে শুরু হতে পারে, ব্রেভু দিয়ে শুরু হতে পারে, ওকে, তারপর ফাই দিয়ে শুরু হতে পারে। হুররা মানে একটা আনন্দ বোঝাচ্ছে, তার জন্য অবশ্যই আমাকে কি বসাতে হবে, আমরা যদি ইন্টারেক্ট করি এটাকে তাহলে অবশ্যই দি বয়, এখানে যেহেতু এটা হুররা দিয়ে আনন্দ বোঝাচ্ছে তাহলে অবশ্যই এক্সক্লেম উইথ জয় যদি দিয়ে হয়ে যাবে। যদি তোমার মনে করো দুঃখ বোঝায়, এক্সক্লেম উইথ সরো, ঠিক আছে। যদি আশ্চর্য কিছু বোঝায় তখন এক্সক্লেম উইথ সারপ্রাইজ আমরা দিতে পারবো। তারপর কি লিখবো, দি বয় এক্সক্লেম আমরা যদি কখনো উইথ জয়, উইথ সরো, উইথ শেম যদি এগুলো আমরা খুঁজে না পাই, আমরা শুধুমাত্র এক্সক্লেম অথবা ক্রাইড আউট যদি দিয়ে দেই তাও হয়ে যাবে। ওকে, উইথ জয় আমরা একটা দ্যাট বসাবো, আর এই যে হুররা, এলাস, ফাই এগুলো কিন্তু উঠে যাবে। ওকে, আমাদের এই যে এখানে সাডেন ইমোশনাল একটা ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলো অবশ্যই উঠে যাবে। তাহলে উইথ জয় দ্যাট, তাহলে আমরা সাবজেক্ট হচ্ছে আইটাকে চেঞ্জ করবো কি দিয়ে, আমাদের রিপোর্টিং পর সাবজেক্ট বয় আছে, তাহলে হি হয়ে যাবে হি। হ্যাভ যেহেতু আছে অবশ্যই হ্যাট হয়ে যাবে, হ্যাট অন দ্য গেম, রাইট। আমি আশা করি বুঝতে পেরেছ, ক্লিয়ার। তারপর আমরা আরেকটা সেন্টেন্স যদি লিখি, এখানে হুররা, এলাস মানে কি, দুঃখ বোঝাচ্ছে, বিষাদ বোঝাচ্ছে, ওকে, আর হুররা মানে আনন্দ বোঝানো, রাইট। আর যদি তোমাদের ব্রেভু থাকে
এটাকে প্রশংসা বা সাহস করা কোনো কিছু বোঝাচ্ছে। ঠিক আছে? আচ্ছা, আমরা আরেকটা সেন্টেন্স লিখব। শিমু said to husband what a good idea it is। তাহলে আমাদের অবশ্যই একটা কি থাকবে, এখানে এক্সক্লেমেশন একটা চিহ্ন অবশ্যই থাকবে, সেন্টেন্সে অবশ্যই থাকতে হবে। হোয়াট হাউ দিয়েও কিন্তু শুরু হতে পারে এক্সক্লেমেটরি সেন্টেন্স, এটাকে ইন্টারোগেটিভ পাওয়া যাবে না। ঠিক আছে? এখন যদি আমরা ইন্টারেক্ট করি এটাকে, তাহলে কি লিখব? শিমু সেটের পরিবর্তে অবশ্যই আমরা কি বসাবো, যেহেতু হোয়াট এ গুড আইডিয়া ইট ইজ, কি একটা ভালো আইডিয়া। ওকে, তাহলে অবশ্যই আশ্চর্য কিছু বোঝাচ্ছে অথবা জয় টাইপের কিছু বোঝাচ্ছে। তাহলে আমরা লিখে দিব শিমু এক্সক্লেম উইথ সারপ্রাইজ দ্যাট, এখানে যদি আমি একটা আগেই বলেছি সারপ্রাইজ, জয়, সরো যদি আমরা এগুলো না বসাতে পারি তাহলে আমরা ক্রাইড আউট অথবা এক্সক্লেম বসালেও হয়ে যাবে। দ্যাট, এখানে হোয়াট এই এই ওয়ার্ডগুলো উঠে যাবে, হোয়াট, হুররা, এলাস, ফাই এগুলো কিন্তু উঠে যাবে, হাউ এগুলো উঠাই দিতে হবে। তাহলে সাবজেক্ট কি আছে এখানে? ইট, ইট। তারপর হচ্ছে ভার্ব হচ্ছে ইজ, তাহলে হয়ে যাবে ওয়াজ, ইট ওয়াজ। এখানে একটা যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে অবশ্যই একটা ভেরি নিয়ে আসতে হবে, আর নাউন থাকলে একটা গ্রেট নিয়ে আসতে হবে। তাহলে ইট ওয়াজ এ ভেরি গুড আইডিয়া। আশা করি আমাদের এক্সক্লেমেটরি সেন্টেন্সটা ক্লিয়ার হয়ে গেছে। ওকে ডিয়ার ভিউয়ার্স, আমি পরবর্তী ক্লাসে আমাদের প্যাসেজ নারেশনের সকল রুল আমি সুন্দরভাবে সহজভাবে আলোচনা করব। অবশ্যই তোমরা এই ক্লাসটা দেখবে।